हेलो फ्रेंड्स, चले आबार एक नतून वीडियो निये। आज के भाविलम जो एक वीडियो दीम रियल टक्सर ओपर सेटार लिंक हमें डेस्क्रिप्शन बक्से दिए देव और भाविलम सेटार एपिसोड एक बाड़ाई छाड़ा के पाँच छजर मत एपिसोड और बाड़ाते और रियल टक्सर एपिसोड देर तो भाविलम से हाँ ठीक है तेल बाड़ाई कारण कि रियल टक्स मैंने कि हमारे जी जिसगुलो घटे वगलो के तुले तो संगे एरक जिस घटे एबार तो तुम्हारे आज के बोलो जंगे एक नतून जिस घटे बट जिस मैंने खूब खुशी जिस नए क्योंकि घटे हमें आज के तुम्हारे साथ शेयर करब। जैक वीडियो करार सेटअप एक चेन्ज हो कारण तुम्हें छादे छादे घर इलम एम बिस्टि पड़ा शुरू हो गए तीन और छादे टिकते परलम ना तो बोली पुरो घटनाटा कि ना होबाराओ और कथा से देखो हमारे सम्भव ना मेन्शन करा ये इन ये उन्नी करते पर जस्ट हमें तुम्हारे कैकट कथा बोलो हाँ से तुम्हारा अनेकटा बुझे जाए जो हमें कि फेस कर एक्चुअलि मैं एनवायरमेंटे थे कि हे देखो सबसे बड़ो कथा हमें तुम्हारे संगे तो शेयर करी कारण कि तुम्हारे दो तीन टे कमेंट करना जथेष व्यधे दे दिल्ली कारण कि हमें जानी ना क्या मैं खूब बेसि इन्सपायर्ड हई खूब बेसि मोटिवेटेड हई से कमेंटगुलो देखे तो वीडियो तो तुम्हारा सरकम किस कमेंट कर देखे हाँ एक हम स्ट्रेस फ्री हब ए स्ट्रेस फ्री हार जो माँ आबा आंधुरा आँ आ ठीक ही आज सबाई आज क्योंकि एट अ टाइम गए मन पड़े ना जेहतु हमें जस्ट कैक मान्थ धरे यूट्यूब करी तो हमारे जानी मन हल आज के यो जिस तुम्हारे संगे शेयर करा उचित और हमें यहाँ के रियल टक्सर एपिसोड खुल देव तो शोनो पुरो के वीडियो शुरू करी अनेक देरी बोलते शुरू करी क्योंकि शुरू करा देखो हमें तुम्हारे पुरोटा बोल देखो हमें जो बड़ो हई ना मैं छोटो बेला जो बड़ो हई तक लाइफ प्रब्लेम्स ना आसते थे एक छोटो बेला भावलम जो बड़ो गलो जो थकबे ना प्रब्लेम का थकबे ना प्रब्लेम का थकबे बट हमें जो ग्रो करी ना तत आस्ते आस्ते प्रब्लेम चेपे चेपे धरे कारण कि हमें तत बोझार शक्ति बढ़े एवं जो बोझार शक्ति बढ़े तत ही मैं मन है जाना तत ही प्रब्लेम आसे लाइफ सरकम ही लाइफ प्रब्लेम इसे बट हमें ये बोलो ना लाइफ प्रब्लेम इस तुम्हारे लाइफ प्रब्लेम नहीं प्रब्लेम सब लाइफ ही आंतु प्रब्लेम सल्यूशनों आम ना प्रब्लेम आज प्रब्लेम सल्यूशन नहीं क्योंकि किछु मानुष की है ना प्रब्लेम सल्यूशन बार करार चेष्टा करे ना रेदार प्रब्लेम के आो कि मैंने ह्यूज लेवल एक नहीं जो पे सेटाई ता चेष्टा करे तो सरकम किस मानुष के फेस करी जरा प्रब्लेम के खूब बेसि हाई लेवल नहीं जो चाहे जैसे से ड्रास्टिक प्रब्लेम कन्वर्ट है एक प्रब्लेम हम जो तुम्हें बसे शर्ट आउट करार चेषा करो सेटारे भलो और कितने पर क्योंकि किसू कि मानुष आम क्या प्रब्लेम सल्व करब हमें प्रब्लेम के आो बाड़ी और लोक के जानब जो हाँ प्रब्लेम हो तो जिनिसटा सबसे बेसि फेस कर द्वारा प्रब्लेम फेस करा यटुकू कखो बुझे ना जो प्रब्लेम सल्व करार चेषा करी तो बेटार हो रिलेशनशिप बेटार है नेचार भलो है लिविंग আমি যেভাবে থাকছি আর কি আমার লাইফস্টাইলটা ঠিকঠাক থাকবে সুন্দর থাকবে আমি ভালো থাকব সেটা নেই আমি যাদের সাথে প্রবলেমগুলো ফেস করছি বা আমি যাদের সাথে কনস্ট্যান্টলি লড়ে যাচ্ছি তাদের মধ্যে এই জিনিসটা নেই একটুও নেই তো আমি যেটা বললাম সেটা নাম্বার ওয়ান পয়েন্ট গেল এবার আমি যেটা বললাম সেটা হচ্ছে মানে পয়েন্ট নাম্বার টু সেটা হচ্ছে মানে সোজা কথা ব্যাগেটেড মানুষ সোজা কথা ব্যাগেটেড মানুষ মানে দেখো তোমরা আমি তো আশা মানে আমি যতটা জানি আর কি মানে মোটামুটি সবাই আমার এই এজেরাই বা আমাকে দেখতে ছোটো বা আমাকে একটু বড়োই আমার ভিডিওগুলো দেখে বাট এখনও আমি বেশ বিশাল বড়ো ইউটিউবার হয়ে যাইনি যে তোমরা অনেক বড়ো বয়সে কেউ দেখো দেখো দু তিনজনের মতো কম তো এই জিনিসটা কি না তোমরা ভালো করে বুঝতে পারবে যে আমরা যত এগোচ্ছি একটা একটা করে দিন বাড়ছে তত আমরা ডেভেলপ করছি আর নিউ টেকনোলজি তত আসছে সবাই জানো এটা আমার বলার কিছু নেই তাই আমি বলছি আর কি যাতে আমি যাদেরকে ডেডিকেট করছি তারা দেখে ভিডিওটা দেখে কিছু অ্যাটলিস্ট কিছু বোঝে কারণ কি আমার আর আমি না খুব স্ট্রেট কাট কথা বলি তো আমি চাই না এই এরকমভাবে কথা বলি আমি তাদের সাথে তারা আমার থেকে বড়ো হোক কি আমার বয়সে হোক কি আমার থেকে ছোটো হোক অনেকেরই মন্তব্য এগুলো যাই হোক তো আমি যে এই ইউটিউব করছি জাস্ট কয়েকটা মান্থ ধরে করছি এমন না যে অনেক বছর ধরে করছি বা কিছু এর আগে আমি টিকটক করতাম আমি তোমাদেরকে মনে হয় আগে টিকটকের ভিডিওটাও বলেছি ওই ভিডিও লিঙ্কটাও আমি দিয়ে দেবো তো আমি আগে টিকটক করতাম তখন আমার অনেক অনেক সাবস্ক্রাইবার না অনেক ফলোয়ার্স ছিল অনেক মানে আমার ওখানে 6,500-এর উপরে ফলোয়ার্স ছিল এবার ফলোয়ার্সটা তো এমনি হয় না নিশ্চয়ই মানুষটাকে ভালো লাগছে বলে হয় এবার তো ফলোয়ার্স বাড়তো দেখে আমি আরও মোটিভেট হতাম যেরকম আমি আজকে হচ্ছি তোমাদের কমেন্ট দেখে হচ্ছে তখন আমি করতাম এবার আমি এখন ক্লাস 12-এ পড়ছি আমি টিকটক করতাম ক্লাস 9 থেকে তার মানে এটা বুঝতে পারছো যেটা অনেক দিন ধরে করতাম আমি সবাই জানতো আমি টিকটক করতাম কেউ কিন্তু তখন একটা কথা বলতো না
মানে মন্তব্য ফেলতো না, মেন কথাটা হচ্ছে মন্তব্য ফেলতো না, সবাই জানতো আমি টিকটক করতাম, কিন্তু আজকে যখন আমি ইউটিউব করছি মানুষে অনেক বেশি মন্তব্য ফেলছে। যাই হোক, আমি আবার সেটআপটা চেঞ্জ করলাম। তো যেটা বলছিলাম কি এখন আরও বেশি মন্তব্য ফেলছে আমি ইউটিউব করছি বলে। এবার দেখো, মন্তব্য ফেলছে বলে যে আমি বন্ধ করে দেব বা বা থামিয়ে দেবো আর করবো না সেটা নয়। কারণ কি মানে আমার কাছে আমার যতগুলো সাবস্ক্রাইবার আছে এতগুলোই আমার কাছে এতগুলো সাবস্ক্রাইবার হয় আমার কাছে একটা হিউজ ব্যাপার। আর আমাকে হার্ডলি 3 থেকে 4 জন ডিমোটিভেট করে, আর বাদবাকি 30 থেকে 40 জন আমাকে মোটিভেট করে। মানে আমি 30 থেকে 40 জন নয়, মানে আমি বলছি আর কি আমাকে অনেকজন মোটিভেট করে। যদি ডিমোটিভেটেড করার মানুষের মানে এইটুকু হয় জায়গাটা, তাহলে মোটিভেট করার মানুষের এতটা জায়গা, ঠিক আছে? তো যেহেতু আমি অনেক বেশি মোটিভেশন পাই তোমাদের থেকে, এবার তাই জন্য ডিমোটিভেটটা আমি হতে চাইছি না। আমি আজকেই ভাবলাম যে আমি আর ভিডিও করব না, আমি বন্ধ করে দেবো। কিন্তু দেখো, আমি এখন তোমাদের সাথে এটা শেয়ার করতে চলে এসেছি। তো আর কি বলবো, সিরিয়াসলি আমার নিজেকে না এই কথাটা শুনে আজকে আমি আজকে আমার সঙ্গে ব্যাপারটা ঘটলো না, তো আজকে আমার সিরিয়াসলি খুব কী বলবো মানে খুব হেল্পলেস লাগছে, তাই জন্য আমি তোমাদের সঙ্গে কথাটা বলছি। কারণ কি আমার আমার খুব বেশি বয়স নয়, মানে আমি এখনও তো 12 হয়নি, তো কমই বয়স, তোমরা বুঝতেই পারছো। কিন্তু আমি আরেকটাও ভিডিও করেছিলাম এক্স বেস্ট ফ্রেন্ড নিয়ে, আমি সেইখানে বলেছিলাম যে আমি অনেক বন্ধুর সঙ্গে আমার কাটাকাটি হয়ে গেছে। তো একটা যখন সম্পর্ক হয়, একটা বন্ধুত্ব সম্পর্ক হয় কি যা কিছু, তোমার দাদা ভাই যা কিছু সম্পর্ক হয় না, যখন দেখবে একবার সম্পর্কটা ভেঙে গেছে যে কোনো কারণের জন্য হোক, একবার যদি সেই সম্পর্কটা ভেঙে যায়, খুব বাজেভাবে ভেঙে যায়, তাহলে আর এতটা এতটুকু ক্ষমতা নেই যে সেই সম্পর্কটাকে আবার আগের মতো ঠিক করে দেবে। তো এরকমই হয়েছে আর কি আমার সাথে, অনেক সম্পর্ক ভেঙে গেছে, অনেক সম্পর্ক মানে বন্ধুত্ব সম্পর্ক। তোমরা আবার অন্য মাইন্ডে নিও না, আমি জানি বেশিরভাগই পিপল নেবে না, আবার কম ভাগ পিপল তো নেবে, তো সেটাই বলছি। বন্ধুত্বের সম্পর্ক হোক, দিদি বোনের সম্পর্ক হোক, কি আর অনেক ধরনের সম্পর্ক থাকে, তো সেরকমভাবে অনেকগুলো সম্পর্ক আমার ভেঙে গেছে। আর এখন যে আমি 12-এ পড়ছি না, এখন আমার জায়গায় আমি একা, এরকম টাইপের একটা ব্যাপার আমার মধ্যে চলে এসেছে যে আমার জায়গায় আমি একা। হ্যাঁ, মা বাবা আছে, মা বাবা মা বাবা তো থাকবেই, সে কেউ না থাকুক মা বাবা থাকবে, এটা তোমরা সবাই জানো। আর এই ভিডিওটা আমি খুব আমি বলবো যে এই ভিডিওটা দেখে তোমরা আমাকে এতটুকু বলো যে কী করলে আমার বেটার হয়, মানে এইসব স্ট্রেস থেকে না। আর এমনি আমার সামনে এক্সাম, তো আমি জাস্ট পড়ার ফ্লোটা শুরু করেছিলাম, তাও 1 সপ্তাহের মতো হবে আমি পড়া শুরু করেছি, যে ভালো করে পড়ছি এক্সামের জন্য সেটা শুরু করেছিলাম। কিন্তু ফ্লো ফ্লোতে যদি তুমি দেখো যে একটা জিনিস করছো মন দিয়ে, তখন যদি একটা বাধা চলে আসে না, তো খারাপ লাগবে। কিন্তু আমি তাও ট্রাই করবো যাতে এই বাধাটাকে আমি বাধা হিসেবে না নিই, এই ব্যাপারটা আমি এতটা মাথায় নেব না। কারণ কি আমার এক্সামটা হয়ে যাওয়ার পরে ততদিনে আমি ব্যাপারটা ভুলে যাবো, হয়তো ভুলে যাবো। আমি ভেবেছিলাম যে এই ভিডিওটা আমি করবো না, মানে যেই দেখুক না কেন কী মনে করবে যে আমি নিজের লোকেদের ব্যাপারে খারাপ বলছি, এবার তারা আমার থেকে বড়ো কি ছোটো বা আমার সেম এজের সবাই আছে আর কি, বড়ও আছে ছোটোও আছে সেম এজেরও আছে যারা ডিমোটিভেট করছে। হ্যাঁ, তো আমি কিছু জাস্ট ভ্যালুয়েবল কমেন্টস চাই এই ভিডিওর আন্ডারে, যাতে এই যে মোটিভেশনটা তোমাদের কমেন্ট দেখে আমি যেই লেভেলের মোটিভেটটা হই সেইটা যাতে আমার নষ্ট না হয়ে যায়, এই জন্যই আজকের ভিডিওটা আমার বানানো।